বন্ধুরা আজকে আমি আছি পৃথিবীর সর্ববৃহৎ এয়ার শোতে, যেটা কিনা হচ্ছে দুবাইতে। আজকে ভিডিও শুরু করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করবো, যারা ফার্স্ট টাইম দেখছো আমাকে, তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, কেমন কি লাগছে ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে কিন্তু অবশ্যই করো, ঠিক আছে? আর তোমরা এরপরে দুবাইয়ের কোন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, চেষ্টা করবো কিছু ভিডিও বানানোর জন্য। বন্ধুরা আজকে আমি আছি পৃথিবীর সর্ববৃহৎ এয়ার শোতে, যেটা কিনা হচ্ছে দুবাইতে। আর আমি এখন আছি দুবাই এয়ারপোর্টের মধ্যে। দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর এয়ার ফাইটার আছে এখানে। কিন্তু এখানে কিন্তু প্রচুর ফাইটার জেট আছে। প্রত্যেকটা ফাইটার জেটের কাছে যাবো, গিয়ে দেখাবো কোনটা কোন কান্ট্রির ফাইটার জেট। তো বন্ধুরা ভিডিওর শুরুতে রয়েছে তেজাস, যেটা কিনা বানিয়েছে ইন্ডিয়ান এয়ারোনাটিক্স লিমিটেড। তো এই এয়ার শোতে কিন্তু রয়েছে আমাদের ইন্ডিয়ান যুদ্ধ বিমান তেজাস। আমার সামনে রয়েছে ইন্ডিয়ান বানানো তেজাস, দেখো তেজাস। আর মানে এটা কতটা গর্বের এটা আছে ইন্ডিয়ান হিসাবে, সেটা অল ইন্ডিয়ানরাই জানে, ঠিক আছে? আমি এখন রয়েছি তেজাসের সামনে। সত্যি এটা খুব প্রাউড ফর এভরি ইন্ডিয়ানস। অ্যাজ এ ইন্ডিয়ান হিসাবে কিন্তু আমার বুকটা গর্ব হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর এটা এতটা প্রাউডের সেটা প্রত্যেকটা ইন্ডিয়ান জানে, ঠিক আছে? এটা দুবাইতে শুরু হচ্ছে এয়ার শো, আর সেখানে রয়েছে আমাদের ইন্ডিয়ান তেজাস। কতটা গর্বের ব্যাপার একটা ইন্ডিয়ানই জানে, ঠিক আছে? তো চলো তোমার কাছ থেকে দেখো তেজাসটাকে আসো। এই সাইনবোর্ডে কিন্তু তেজাস সম্পর্কে ডিটেলস লেখা রয়েছে, দেখতে পাচ্ছ রয়েছে তোমাদের সামনে। এই দেখো তেজাস সামনে রয়েছে, এখানটায় মিসাইল রয়েছে কতগুলো মিসাইল, দেখো, ঠিক আছে? এর নাম মেবি ব্রহ্মসটা যাই না, তবে অনেক মিসাইল রয়েছে এখানে। 4-5টা অনেক আছে মিসাইল এখানে, হিউজ সাইজের মিসাইল এখানে, হিউজ সাইজ। আর আসলে দেখো সামনে থেকে কেমন দেখতে লাগে তেজাসকে দেখাচ্ছে। দেখো সামনে থেকে তেজাসকে কেমন দেখতে লাগে। এটা আমার কাছে খুব গর্বের ব্যাপার। দুবাইতে হচ্ছে এয়ার শো, আর ইন্ডিয়ার একটা এয়ারক্রাফট আর একটা ফাইটার, যেটা একটা নাম তেজাস, বিশেষ সেখানে শো করতে এসছে, ঠিক আছে? সত্যি এটা গর্বের ব্যাপার অ্যাজ এ ইন্ডিয়ান হিসাবে, ঠিক আছে? দেখো এখানে রয়েছে অনেক রকমের মিসাইল, কিছু রয়েছে তার সঙ্গে সেট করা, কিছু রয়েছে পাশে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন স্ক্রিনে একটা চপার, এইটা কিন্তু দুবাইয়ের। আর এইটা একটা রেস্কিউ চপার, কোনোরকম কোনো বিপদকালীন সময়ে বা আপৎকালীন সময়ে এটাকেই ব্যবহার করা হবে। এখন দেখো স্ক্রিনে রয়েছে একটা চপার, এটা কিন্তু দুবাই পুলিশ ব্যবহার করে। আর দেখো এই গাড়িটা, এটা কিন্তু দুবাই পুলিশেরই গাড়ি, আর এটা কিন্তু দুবাই পুলিশে ব্যবহারও করে। তো বন্ধুরা তোমাদের সামনে রয়েছে একটা ইউএস এয়ারফোর্সের একটা এয়ারক্রাফট। তো তোমাদের ভিতরে নিয়ে যাবো, গিয়ে দেখাবো ভিতরে কী কী আছে। তো চলো আমার সঙ্গে ভিতরে। দেখো ওখানে কিন্তু বড় বড় অক্ষরে লেখা রয়েছে ইউএস এয়ারফোর্স। এই দেখো এখান থেকে রয়েছে ভেতরে ঢোকার রাস্তা। লাইফে প্রথমবার ঢুকছি ভেতরে আমি। দেখো ভেতরটা কেমন হয়, আমার কোনো আইডিয়া ছিল না ভেতরটা কেমন হতে পারে। তো ঢোকার পরে দেখছি ভেতরে রয়েছে অনেক স্পেস। আর স্পেস থাকার কারণ একটাই, কারণ এখানে কিন্তু যুদ্ধকালীন সময়ে অনেক রকম জিনিসপত্র রাখা হতে পারে সেটা খাদ্য সামগ্রী কিংবা হতে পারে সেটা অন্য কিছু। তার জন্যই রয়েছে এখানে প্রচুর স্পেস। আর দুপাশে দেখো রয়েছে বসার জায়গাও, অনেক স্পেস।
সত্যি লাইফে একটা খুব দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আজকে আমার। দেখো এখানে রয়েছে ইউএস আর্মি, তুমি চাইলে এনার সঙ্গে ফ্রিডমে কথা বলতে পারো। দেখো এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু দলে দলে ঢুকছে আর ঢুকে দেখছে ভিতরটা কেমন। তো বন্ধুরা এখন সময় হয়েছে ইউএস এয়ারফোর্সকে বিদায় জানিয়ে অন্য এয়ারফোর্সের দিকে যাওয়ার। বাইরে বেরিয়ে সৌভাগ্য হলো ইউএস আর্মির সঙ্গে ফটো তোলার। আমি এখন আছি পৃথিবীর সব থেকে বড় এয়ারক্রাফটের সামনে, যেটা কিনা এমিরেটসের। তো ভেতরে যাবো, ভেতরকে দেখাবো তোমাদের ভেতরের পরিবেশটা, চলো আমার সঙ্গে। সাইজটা কিন্তু হিউজ সাইজ, মানে অনেক বড় সাইজ। এরকম এয়ারক্রাফট কিন্তু দ্বিতীয় একটা নেই। দেখো কত বড় সাইজ, প্রচুর বড় সাইজ। দেখো এই এয়ারক্রাফটটা রয়েছে এক পাশে দুখানা ইঞ্জিন, এই যে, আর এই এয়ারক্রাফটার এক পাশে রয়েছে একটা মাত্র ইঞ্জিন। আর এই এয়ারক্রাফটটা কিন্তু রয়েছে দুতল বিশিষ্ট একটা এয়ারক্রাফট, মানে নিচে উপরে দু জায়গায় কিন্তু বসার জায়গা আছে। তো এখন যাব ফ্লাইটটার মধ্যে, মানে সব থেকে বড় এয়ারক্রাফটের মধ্যে। এই যে এটা রয়েছে এন্ট্রান্স, আর সাইজ দেখো একবার, সাইজটা কত বড় সাইজের। এই দেখো এখন আমি চলে এসেছি এমিরেটস ফ্লাইটের ভেতরে, আর এটা হচ্ছে এমিরেটস ফ্লাইটের ইকোনমি ক্লাস। আর ইকোনমি ক্লাসটা কিন্তু অনেকটাই বড়। এই দেখো এই পাশে রয়েছে 3টে সিট, আর মাঝখানে রয়েছে 4টে সিট, আর পাশে রয়েছে 3টে সিট, মানে 3 3 6 আচ্ছা 10টা সিট রয়েছে এখানটায়। বুঝতে পারছো কতটা হিউজ সাইজের। আর এখানটা দেখো প্রত্যেকটা কিন্তু স্থিরস্থানে রয়েছে স্ক্রিন, এলইডি স্ক্রিন, মানে অন্য সব ফ্লাইটে কিন্তু দেখাই যায় না স্ক্রিন, খুব কম দেখা যায়। বন্ধুরা দেখো এই লাইনটা হচ্ছে ফ্লাইটের উপরে যাওয়ার লাইন, মানে প্রত্যেকটা মানুষ কিন্তু দেখতে চায় উপরে কি আছে। তো আমারও মনে কিন্তু অবশ্যই কৌতূহল আছে উপরে কি আছে। তো আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি যাওয়ার জন্য, আর লাইনটা কিন্তু অনেকটাই লম্বা লাইন। তো এখন আমি চলে এসেছি সিঁড়ির কাছাকাছি। তো এখান থেকে দেখো লাইনটা কিন্তু অনেকটা স্লো স্লো যাচ্ছে, কিছু করার নেই, উপরে যাওয়ার ইন্টারেস্ট অনেক, তাই উপরে যেতেই হবে। যাই বন্ধুরা অনেক ঠেলাগুতো খেয়ে এখন চলে এসেছি উপরে। আর দেখো উপরে আসার সঙ্গে সঙ্গেই সামনে দেখতে পাচ্ছি রয়েছে বার কাউন্টার। বাপরে বাপ, অন্য কোনো ফ্লাইটে আজ পর্যন্ত আমি কোনো বার দেখিনি ভাই, এটা প্রথম দেখছি যেখানে রয়েছে বার কাউন্টার একটা ফ্লাইটের মধ্যে। আর বার কাউন্টার কত সুন্দর, আর অনেক রকম ভ্যারাইটিসের কিন্তু এখানে মদ রয়েছে। ইভেন রয়েছে এখানে ওয়াইন দেখো রয়েছে, ইভেন এখানে কিন্তু আছে শ্যাম্পেনও, বস দেখাবো একটু পরে। এই দেখো ওয়াইন, আর এটা দেখো শ্যাম্পেন বটলস। গাইজ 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 এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। তো আমি এখন ঢুকে পড়েছি সেকেন্ড ক্লাসের মধ্যে। দেখো খুব লিমিটেড সিট আছে, খুব অল্প সিট কিন্তু এখানটায়, ঠিক আছে। আর সিটগুলো কিন্তু অনেকটা হিউজ স্পেস আছে বস, দেখো কতটা হিউজ স্পেস এখানটায়। জাস্ট আমি ঢুকে একবার বসতে চাই, ঠিক আছে, জীবন ধন্য হয়ে যাবে আমার। দেখো আমি বসে পড়েছি, সত্যি আমার লাইফ জীবন ধন্য হয়ে গেছে আজকে। আর দেখো এখানটা কিন্তু অনেক বড় স্পেস আছে, আর এখানে ট্যাবও আছে পাশে রাখা, দেখতে পাচ্ছ এখানটায়। আর এটা কিন্তু অনেকটা আরামদায়ক একটা সিট এখানটা, কি বলবো। আর এখানে কিন্তু পা লম্বা করে কিন্তু বসা যায়, এখানে কিন্তু পা রাখা যায়। আর দেখো স্ক্রিনটা অনেকটা বড় এখানটায়, ঠিক আছে, আমি পা রেখে দেখাচ্ছি। আর দেখো স্ক্রিনে দেখো অনেকটা বড় স্ক্রিন কিন্তু রয়েছে এখানটায়। আর এটা কিন্তু সত্যি অনেকটা আরামদায়ক এখানটায়, ঠিক আছে, অন্য মানে জাস্ট ইকোনমি থেকে কিন্তু মাছ বেটার। আর অনেকটা বড় এখানটায় কিন্তু শোয়া জায়গা আছে, তো ব্যাক পেনের ভয় নেই। আর এইখান থেকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু বাইরের দেশও দেখা যায়। দেখো বাইরে থেকে দেখা যাচ্ছে বাইরের সেই এয়ার ফাইটারের লেজটা দেখা যাচ্ছে এখান থেকে, ঠিক আছে, অনেকটা সুন্দর বস, অনেকটা সুন্দর, অনেকটা আরামদায়ক, মানে এত সুন্দর এখানটায়। আর দেখো এখানটায় কি সুন্দরভাবে দেখা যায় পাশের ভিউগুলো। আর দেখো একটা এয়ার ফাইটার উঠছে, তার ধোঁয়াটা দেখা যাচ্ছে এখান থেকে, মানে অসাধারণ লাগছে দেখতে এখানটা থেকে, ঠিক আছে। আর দেখো এখানে কাজগুলো দেখো কত সুন্দর করেছে, পাশের কাঠের কাজগুলো দেখে মনে হয়েছে মার্বেল লাগানো এখানে, ঠিক আছে। মানে সত্যি এটা অনেকটা ভাই আরামদায়ক, মানে অন্য সব ফ্লাইটের থেকে মাছ বেটার। দেখো এখানটা স্ক্রিনটা কিন্তু অনেকটা বড় স্ক্রিন রয়েছে এখানটায় অন্য সব ফ্লাইটের তুলনায়। আর দেখো এখানে সেকেন্ড ক্লাসের খাবারও কিন্তু ভাই অনেকটা ভিআইপি, ভাই অনেকটা ভিআইপি। দেখো এখানে স্ন্যাক্স রয়েছে কিছু, ফ্লাইট রয়েছে কিছু। আর এখন ঢুকে পড়েছি আমি ফার্স্ট ক্লাসে। এটা হচ্ছে এয়ার ফ্লাইটের ফার্স্ট ক্লাস সিট গুরুদেব।
আর এর প্রাইসটা তো ভাই বলার বাইরে, মানে শুনলে হয়তো মাথা খারাপ হয়ে যাবে। দেখো এখানটা অনেক কিছু আছে, জুতো আছে দেওয়া, সামনে ট্যাব আছে একটা, আর এখানে দেখো স্ক্রিনটা কিন্তু অনেকটা বড়, সামনে আয়না রাখা আছে, আর বেডটাও কিন্তু এখানটা অনেকটাই বড় স্পেস নিয়ে বেড রয়েছে। আর দেখো এখানটায় খুব সুন্দর কিন্তু এখানটায় বসাও যায়। আজকে আমি এখানটায় বসেছি গুরুদেব, এটা লাইফের প্রথমবার আমি একটা ফার্স্ট ক্লাসের সিটে বসেছি গুরুদেব। এক্সপিরিয়েন্সটা কিন্তু অসাধারণ ভাই। দেখো এখানটা কত বড়টা স্ক্রিন রয়েছে, সামনে রয়েছে একটা আয়না, আমার মুখটা দেখা যাচ্ছে আয়না দেখো। আর এখানটা কিন্তু অনেক রকম ক্যান্ডি আছে ভাই, অনেক রকম ক্যান্ডি আছে, চকলেট আছে ভাই, কি সুন্দর ভাই। আর দেখো ফ্রেশ অর্কিড রয়েছে, ফ্রেশ অর্কিড। আর এটা হিউজ সিট ক্যাপাসিটি। আর সামনে দেখো রয়েছে একটা ট্যাবও রয়েছে দেওয়া। আর এখানে দেখো উইন্ডোটাও কিন্তু খুব সুন্দর বলবো, অনেক সুন্দর এখান থেকে, ঠিক আছে। আর কাজগুলো কিন্তু দুর্ধর্ষ সুন্দর কাজ। আর দেখো উইন্ডো থেকে দেখতে পাচ্ছি কিন্তু পাশের এয়ার ফাইটারের লেজটা। আর এখানে দেখো মানে দুর্ধর্ষ বড় স্ক্রিন রয়েছে এখানটায়, মানে কি বলবো। আর এখানে দেখো খাবার রয়েছে কিন্তু ফার্স্ট ক্লাসে, ঠিক আছে, অনেক বেশি খাবার রয়েছে, স্যালাড রয়েছে, আর ভাই জুস রয়েছে, জল রয়েছে, মানে অনেক কিছু আছে। আর একটা মিনি বার দেখতে পাচ্ছি আমি, একটা মিনি বারও আছে কিন্তু এখানে, ঠিক আছে। দেখো হিউজ স্পেসের সঙ্গে রয়েছে কিন্তু ফার্স্ট ক্লাসের সিট গুরুদেব, মানে সত্যি মানে পয়সা উসুল যাকে বলে, পয়সা। এবার তোমাদের নিয়ে যাবো বস ফার্স্ট ক্লাসের ওয়াশরুমের দিকে। তো চলো যাওয়া যাক ওয়াশরুমের দিকে। এই দেখো গেটটা খোলার সঙ্গে সঙ্গে তোমার দেখে মনে হবে ইটালিয়ান মার্বেলসের কাজ, আর এত সুন্দর চমকাচ্ছে এইগুলো, দেখে মনেই হবে যেন মার্বেল, বাট মার্বেল না, এগুলো সব সানমার্কেটের কাজ। আর দেখো এত সুন্দর ঝকঝকে চকচকে একটা ওয়াশরুম, মানে ফার্স্ট ক্লাসের ওয়াশরুম। আর এটা কিন্তু অনেকটা বড় একটা সাইজের ভাই ওয়াশরুম, এত বড় ওয়াশরুম আমি দেখিনি ফ্লাইটে, প্রথমবার দেখছি তাও ফার্স্ট ক্লাসে এসে। আর এটা দেখো হ্যাঙ্গার রয়েছে একটা এখানে জামা ঝোলানোর জন্য। আর এইখানটা দেখো কত বড়টা আয়না রয়েছে এখানটায়, অনেকটা বড় কিন্তু একটা আয়না রয়েছে এখানে। আর দেখো এখানটা রয়েছে একটা বেসিনের সঙ্গে রয়েছে কিন্তু অনেক ফেস টাওয়ালও। ওয়াশরুম থেকে বাইরে বেরিয়ে এই দেখো সামনে রয়েছে আর একটা বার, এটা কিন্তু অনেকটা বড় একটা বার। আর এখানে দেখো অনেক এক্সপেন্সিভ সব দারু রয়েছে ভাই, এগুলোর দাম শুনলে পরে কিন্তু মাথা ঘুরে যাবে, অনেক হিউজ কালেকশান কিন্তু এখানে রয়েছে। আর দেখো এখানে সত্যি মানে অসাধারণ একটা কালেকশানের একটা বার রয়েছে এখানটায়, সবই কিন্তু এক্সপেন্সিভ দারু এগুলো ভাই, এক্সপেন্সিভ মানে সাধ্যের বাইরে যাকে বলে, ঠিক আছে। আর দেখো এখানে রয়েছে সামনে নিচে নামার সিঁড়িও, তো এখানে থেকে এখন নিচে নামবো, আর নিচে নেমে তোমাকে দেখাবো অন্য সব এয়ারক্রাফটও। তো চলো এখন যেতে হবে আমাদের নিচে। সত্যি এক্সপিরিয়েন্সটা কিন্তু দুর্ধর্ষ ছিল। আমরা এখন এই প্লেনটা থেকে বাইরে বেরোলাম, এখন এখানে কিন্তু এমিরেটসের কিন্তু অন্য সব ফ্লাইটও আছে। এই দেখো একটা ফ্লাইট হচ্ছে এখানটায়, যেটা করে আমি এসছি আর কি, আমি কিন্তু এরকম একটা ফ্লাইটে করে এসেছি কিন্তু, ঠিক আছে। আমার ওটা হয়নি, জাস্ট ফার্স্ট টাইম। আমি এখন আছি সব থেকে বড় এয়ারক্রাফটের নিচে, দেখো কতটা উঁচু এখান থেকে, আমার থেকেও অনেক উঁচু, দেখো একবার কতটা উঁচু আমার থেকে। এই দেখো সব থেকে বড় এয়ারক্রাফটের চাকা কতটা বড়, দেখো অ্যারাউন্ড 4 ফুট তো হবে, কতটা বড় দেখো, হিউজ সাইজের টায়ার। যখন ফ্লাইটটা উড়ে যায় উপরে তখন কিন্তু এই চাকাটা কিন্তু ফোর হয়ে কিন্তু উপরে উঠে যায়, দেখো ওইখানটায় কিন্তু ঢুকে যায় চাকাটা, বুঝতে পারছো কতটা বড় সাইজের টায়ার এটা। চিনুকের নাম কিন্তু কম বেশি সবাই শুনেছো। আর এই দেখো চিনুক, ঠিক আছে, দেখো সাইজটা কিন্তু অনেক বড় কিন্তু, ঠিক আছে, অনেক বড় চিনুকের সাইজ হয়, ফার্স্ট টাইম দেখছি আমি লাইভ, ঠিক আছে। দেখো সাইজ দেখো, অনেক বড় সাইজ, চিনুকের সাইজটা কত বড় হয়, অনেক বড় সাইজ হয় চিনুক, যেটাকে আমরা দেখে এসেছি টিভির পর্দায়, ঠিক আছে। এখন প্রথমবার দেখছি ফাইটার চিনুককে, এখানে দেখো এটা অনেক বড় সাইজের, ঠিক আছে, অনেক বড় হিউজ সাইজের এটা হয়। আর এর মধ্যে কিন্তু আজকে যাওয়ার পারমিশনও আছে, সবাই যাচ্ছে ভেতরে। আর এর তোলে কিন্তু লাইন হচ্ছে, লাইনটা কতটা লম্বা এখানটায়, তো
এত লম্বা লাইন দিয়ে যাওয়া সম্ভব না। অনেক এয়ারক্রাফট আছে এখানটায়, একটা পরে দেখাবো তোমাদেরকে। চলো আরও দেখাচ্ছি এয়ারক্রাফটগুলো। তো বন্ধুরা দেখো, এইটা একটা পার্সোনাল এয়ারক্রাফট, যার সাইজটাও কিন্তু অনেকটাই বড়। আর এর ইঞ্জিন কিন্তু একদম দেখতে পাচ্ছ এখানটা একটা আছে এপাশে, আর একটা আছে ওপাশে। খুব বড় হয় না কিন্তু ইঞ্জিনগুলো না। আর দেখো প্রথমবার কোনো এয়ারক্রাফটের উপর আমি হাত রাখছি, মানে পার্সোনাল এয়ারক্রাফটের উপরে, যদিও এয়ারক্রাফটে চড়েই আমি দুবাইতে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানটায় এয়ারক্রাফটের যে পাখাগুলো হয়, সেই পাখাগুলো এই যে। আর দেখো এটা অনেকটা মজবুত, এটা অনেকটা মজবুত, এমন না যে সস্তা ও টিকাও, এই প্রচুর মজবুত এটা। আর দেখে মানে বুঝতে পারছো এটা এত হাওয়ার প্রেশার সহ্য করতে পারে এটা, যার জন্য হাওয়াতে কিছুই হয় না। তো বুঝতে পারছো এটা কতটা কি স্ট্রং এটা, ঠিক আছে। এর চাকা দেখো কতটা ছোটো, এর চাকা দেখো একদম ছোটো হয় চাকা। আর আমি সেটা দেখি তোমাদেরকে, এটা হচ্ছে ছোটো পার্সোনাল এয়ারক্রাফটের চাকা। আর এটা হচ্ছে দুনিয়ার সব থেকে বড় এয়ারক্রাফটের চাকা দেখো। তো এইখানটা দেখো, এখানে কিন্তু প্রচুর এয়ারক্রাফট রয়েছে যেগুলো সাইজ অনেকটা ছোটো, ঠিক আছে, অনেক ছোটো এগুলো দেখো। এই একটা আছে যে দেখালাম পার্সোনাল এয়ারক্রাফট, আর এই একটা আছে দেখো, এটা সাইজে প্রচুর ছোটো। আর এর চাকা কিন্তু অনেকটা ছোটো, মানে আমার জাস্ট এক হাত মতো হবে না, এক হাত মতো হবে চাকাগুলো। আর এটাও সাইজ আছে অনেকটা ছোটো সাইজ এটা। এই দেখো রয়েছে এখানটা। আর আমার এই পাশে রয়েছে আরও মানে দুর্ধর্ষ কাজ করা একটা এয়ারক্রাফট, মানে আই থিঙ্ক এটা খুব এক্সপেন্সিভ। দেখো কাজটা দেখো, আর কালারটা দেখো কতটা শাইন মারছে, ঠিক আছে, যার জন্য বললাম এক্সপেন্সিভ। দেখো কতটা কিউট লাগছে দেখতে, কতটা কিউট। তো এতটা কিউট দেখতে কি বলবো, যে মানে সবাই কিন্তু সেখানে কথা বলছে। আর এখানে দেখো আরেকটা রয়েছে, যেটাও সাইজটা অনেকটা ছোটো। এটা আমরা অনেক হিন্দি মুভিতে দেখেছিলাম, যে সাইজগুলোর এয়ারক্রাফটগুলো আগের 90s মুভিতে তেমন সাইজের একটা এয়ারক্রাফট। দেখো দেখো এই এয়ারক্রাফটটা বানিয়েছে কিন্তু জার্মান। সো বন্ধুরা দেখো, এখন প্রত্যেকটা কান্ট্রির এয়ার ফাইটারগুলো এখন শো দেখাচ্ছে। ও মাই গড, উপরে দেখো, উপরে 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 উপরে। ওয়াও, দুর্ধর্ষ সুন্দর, দুর্ধর্ষ। আরে বস, এইটা কি মনে হচ্ছে? লাভ সিম্বল, লাভ সিম্বল মনে হচ্ছে। ও ওয়াও, এয়ার ফাইটার দিয়ে লাভ। ও মাই গড, ফার্স্ট টাইম দেখছি গুরুদেব, ফার্স্ট টাইম। ও দুর্ধর্ষ, দুর্ধর্ষ, সত্যি দুর্ধর্ষ, কোনো কথা হবে না ভাই। ও মাই গড, ওয়াও, সো বিউটিফুল, ওয়াও, মাই গড, অ্যামেজিং ম্যান, ওয়াও। আরে এইটা কি? দেখে মনে হচ্ছে আকাশ থেকে উল্কা বৃষ্টি হচ্ছে। ও ওয়াও, ও ওয়াও, অসাধারণ বস, অসাধারণ। এইরকম এয়ার শোকে টিভিতে দেখতাম, ফার্স্ট টাইম লাইভ দেখছি গুরুদেব, ফার্স্ট টাইম, সত্যি অসাধারণ, সত্যি কি সুন্দর লাগছে।
দেশের এয়ারক্রাফটগুলো এসে কিন্তু এখানে শুধু দেখাচ্ছে, যেমন আমাদের ইন্ডিয়ার এয়ারক্রাফটও আছে, তার সঙ্গে সঙ্গে প্রত্যেক কান্ট্রি কিন্তু এয়ারক্রাফট কিন্তু শুধু দেখাচ্ছে এখানটায়, দেখতে পাচ্ছ সবগুলো। আসো আরও এয়ারক্রাফট ভালো লাগবে। একটা ফাইটার হেলিকপ্টার, ঠিক আছে, এটা কালকে উঠছিল, তো এটা কিন্তু অনেকটা বড়। এই হচ্ছে কোরিয়ার, এটা কিন্তু অনেকটা বড়, অনেকটা বড়। বন্ধুরা দেখো, এখন আমি রয়েছি ব্রাজিলের একটা এয়ারক্রাফটের সামনে। দেখো কত সুন্দর লাগছে এয়ারক্রাফটটাকে। আর এখানে দেখো ব্রাজিলের আর্মির কিন্তু ড্রেস রাখা রয়েছে, মানে একটা পুতুল টাইপের। এখানে দাঁড়িয়ে কিন্তু ফটো তুললে মনেই হবে তুমি ব্রাজিলের ইউনিফর্ম পরে আছো। দেখো যেমন আমাকে লাগছে এখানটা আর কি। এটা এমিরেটসের সব থেকে ছোট একটা ফ্লাইট। দুবাইতে কিন্তু দুখানা এয়ারপোর্ট রয়েছে, একটা রয়েছে দুবাই এয়ারপোর্ট আর হচ্ছে আলমাকতুন এয়ারপোর্ট। এটা কিন্তু কার্গো এয়ারপোর্ট হিসেবেই পরিচিত। আর এখন যখন মিসাইল, দেখো হিউজ সাইজের মিসাইল দেখো, ঠিক আছে। আর এটা চাইনিজ ভাষায় লেখা আছে, আই হোপ এটা চাইনিজ হবে, ঠিক আছে। এত বড় সাইজের মিসাইল ভাই, এত বড় সাইজের মিসাইল জীবনের লাইফে প্রথমবার দেখছি মিসাইল ভাই। দেখো কত বড় মিসাইল, একটা এয়ারক্রাফটের সমান, হিউজ সাইজ, হিউজ সাইজ। এই দেখো মিসাইল এইটা, আর এই যে এয়ারক্রাফট কিন্তু ছোট বড় না কিন্তু, ঠিক আছে, সেম সাইজ মতো। দেখো ওই যে একটা আছে এয়ারক্রাফট, ওটা হচ্ছে গিয়ে মানে দুবাইয়ের এয়ারক্রাফট, ওটা ঠিক আছে, ওটা অনেক বড়। এবার দেখো তোমাদের নিয়ে যাবো আমি, এখানে রয়েছে মিসাইল, প্রচুর প্রচুর মিসাইল রয়েছে এখানটায়। দেখো দেখো এখানে কিন্তু এইখানটা কিন্তু পুরোপুরি কিন্তু এইটাকে পুরোপুরি এই এলাকাটাকে পুরোপুরি কিন্তু মানে কাঁচ দিয়ে আটকে দেওয়া হয়েছে। দেখো আর এই ট্যাঙ্ক রয়েছে, একটা ছোটো ট্যাঙ্ক। আর এই দেখো মিসাইলের সাইজগুলো দেখো, অনেক ধরনের সাইজের মিসাইল আছে। সো বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর দুবাইয়ের কোন কোন ভিডিও তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে, আমি অবশ্যই সেই সব ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা।